প্রকৃতিতে এখন বৃষ্টির সুর, চারিদিকে যেন বর্ষার বেহালা। এই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে মন শুধু আনমনা হয়ে ওঠে। বৃষ্টি ধারার মতোই সে শুধু হারাতে চায় প্রকৃতির পাঁজরে। আজও থাকছে একটি ঝর্ণার কাব্যগাথা, নাম যার শুভলং ঝর্ণা। এজন্য ঠিক ঝর্ণা নয়, যেন চোখ মেলে দেখার জাগ্রত জার্নাল, যেন মন ভরে উপলব্ধি করার পাহাড়ি পয়গাম। শুভলং বৈচিত্র্যপূর্ণ হয়ে ওঠে পাহাড়, লেক আর ঝর্ণা এই ত্রিমাত্রিক মিলনের কারণে। মূলত এই তিন শব্দ যখন একসঙ্গে ধরা দেয়, তখন যে জায়গাটির কথা মনে পড়ে তা হল শুভলং। রাঙামাটি হ্রদের বুকে ভেসে থাকা এক স্বপ্ন ঘেরা জলপ্রপাত, যার কাছে গেলে মনে হয় এটি কোনো জায়গা নয়, এটি এক অনুভবের নাম। শুভলং যেতে হলে জলপথে যাত্রা করতে হয়। রাঙামাটি শহর থেকে নৌকায় করে শুভলংয়ের পথে পা রাখলেই মন যেন অন্য জগতে হারিয়ে যায়। পাহাড় বেয়ে নেমে আসা সাদা জলরাশি, পাথরের গায়ে আছড়ে পড়া পানি যেন এক অন্তহীন প্রশান্তির পসরা। বর্ষাকালে শুভলং ঝর্ণা সবচেয়ে বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। তখন পাহাড়ি বৃষ্টির ধারায় জেগে ওঠে জলপ্রপাতটি। যৌবন ছোঁয়া পানির প্রবাহে ঝর্ণার চারিধারে রচিত হয় প্রাণ প্রাচুর্যের অপরাজেয় আলপনা। পানি যেখানে এসে আছড়ে পড়ে, সেখানে যেন এক শুভ্র সফেদ ফেনার রাজত্ব। সে ফেনার গায়ে একটু পরেই এসে চুমু খায় সূর্যের স্নিগ্ধ আলো। রঙের এই জাদুকরী মুগ্ধতায় তৈরি হয় অপার্থিব এক সুর। ঝর্ণার ধারে দাঁড়িয়ে গেলে মনে হয় সময় থেমে গেছে। শুধু ঝর্ণার শব্দ, বাতাসের ছোঁয়া আর প্রকৃতির নিঃশব্দ আলাপন। পাশেই ছোট ছোট আদিবাসী দোকানে পাওয়া যায় পাহাড়ি আনারস, বাঁশের তৈরি হস্তশিল্প আর টাটকা লেবু চা। যারা জীবনের কোলাহলে হাঁপিয়ে উঠেছেন, তাদের জন্য শুভলং এক শান্তির প্রতিশ্রুতি। এখানকার হাওয়ায়, জলে, পাহাড়ে মিশে আছে এক গভীর আত্মিকতা, যা একবার ছুঁয়ে গেলে ভুলে থাকা যায় না। শব্দের বৃত্তে বন্দী নয়। চলুন সরাসরি ঘুরে আসি শুভলংয়ের ঝর্ণাধারা থেকে। এই বর্ষায় শুভলং আপনাকে স্নিগ্ধ করবেই, কথা দিলাম।